আচ্ছা, তো আপনারা যদি কনফিউজ থাকেন যে বোট আভান্তে বার্ড 590 নাকি বোট আভান্তে বার্ড 610, এই দুটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটি সবচাইতে বেস্ট, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে থাকছে এই দুটি সাউন্ডবারের কমপ্লিট কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি ব্লুটুথ সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটি সবচাইতে বেস্ট ব্লুটুথ সাউন্ডবার। আচ্ছা, তো একদম প্রথমে দেখে নেওয়া যাক এই দুটি সাউন্ডবারের ফিজিক্যাল ওভারভিউ। তো এই দুটি সাউন্ডবারে থাকছে বোটের ব্র্যান্ডিং, যেটা বোট আভান্তে বার্ড 590 থাকছে একদম মিডিলে, বাট বোট আভান্তে বার্ড 610 এই সাউন্ডবারটির বোটের ব্র্যান্ডিংটা পাচ্ছেন কিন্তু একদম আপনার লেফট সাইডে। এছাড়া দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং থাকছে ডুয়েল বাস রেডিয়েটর, যেটা বোট আভান্তে বার্ড 590তেও পাচ্ছেন এবং বোট আভান্তে বার্ড 610তেও আপনারা পাচ্ছেন। এবং এই দুটি স্পিকারের যে স্পিকার প্রোটেকশন সেটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ফেব্রিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে, যেটা 590তে আপনারা পাচ্ছেন একটি সিলভার কালারের সঙ্গে এবং 610তে কিন্তু আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালারের সঙ্গে। বাটন ফাংশনের কথা যদি বলা যায় তো দুটি সাউন্ডবারের টপে কিন্তু আপনারা পাচ্ছেন টোটাল 5টি ফাংশনাল বাটন। তো একদম ফার্স্টে কিন্তু আপনারা পাচ্ছেন ভলিউম মাইনাস বাটন, তারপর আপনারা পাচ্ছেন একটি প্লে পজ বাটন, থাকছে ভলিউম আপ বাটন বা নেক্সট ট্যাগ বাটন, এরপর থাকছে পাওয়ার অন অফ বাটন এবং সবশেষে থাকছে এলইডি লাইটের বাটন। তো দুটি সাউন্ডবারের যে বাটন ফাংশন সেটা কিন্তু আপনারা পাচ্ছেন সেম টু সেম। সাউন্ডবারের ব্যাক সাইডে যদি আসা যায় তো ব্যাক সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন থাকছে অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, থাকছে ইউএসবি স্লট বা পেন টাইপের স্লট এবং সবশেষে থাকছে একটি টাইপ সি চার্জিং পোর্ট। অর্থাৎ এই দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাচ্ছেন টাইপ সি চার্জিংয়ের সুবিধা, বাট এই দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা কোনো মাইক্রো এসডি কার্ড স্লট বা এসডি কার্ডের স্লট পাচ্ছেন না। এবং এই দুটি সাউন্ডবারের একদম বাটামের ডিজাইনটা কিন্তু আপনারা অনেকটা এরকম পাচ্ছেন এবং তার সঙ্গে থাকছে রাবারের স্ট্যান্ড। আচ্ছা, তো এই দুটি সাউন্ডবারের যে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সেটা দেখে নেওয়া যাক কেমন। তো বোট আভান্তে বার্ড 590তে আপনারা পাচ্ছেন এরকম একটা রাউন্ড শেপ ডিজাইনের সঙ্গে, অন্যদিকে 610তেও কিন্তু আপনারা পাচ্ছেন এরকম একটা রাউন্ড শেপ ডিজাইনের সঙ্গে, তার সঙ্গে থাকছে ফেব্রিক ফিনিশ প্রোটেকশন, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি। এবং এই দুটি সাউন্ডবার আপনারা পাচ্ছেন কমপ্লিটলি হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে, তার সঙ্গে থাকছে ম্যাট ফিনিশ ডিজাইন। অর্থাৎ 590তে আপনারা পাচ্ছেন ম্যাট ব্ল্যাকের সঙ্গে এবং 610তে কিন্তু আপনারা পাচ্ছেন ম্যাট ব্ল্যাকের সঙ্গে। এবং এই দুটি সাউন্ডবারের যে ওভারঅল বিল্ড কোয়ালিটি সেটা কিন্তু থাকছে ডেফিনেটলি বেটার এবং অনেকটাই কম্প্যাক্ট ডিজাইন কিন্তু থাকছে এই দুটি সাউন্ডবারের সঙ্গে। এবং অ্যারাউন্ড এই দুটি সাউন্ডবারের যে ওয়েট সেটা আপনারা পেয়ে যাবেন 700 থেকে 800 গ্রামের মধ্যে। তো খুব একটা ওয়েট কিন্তু নয়, বাট অনেকটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু থাকছে এই দুটি সাউন্ডবার। সো আমার কাছে কিন্তু এই দুটি সাউন্ডবারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো রকম ইস্যু নেই, জাস্ট ডেফিনেটলি বেটার বিল্ড কোয়ালিটি কিন্তু আপনারা পাচ্ছেন এই দুটি সাউন্ডবারের সঙ্গে। তো এই দুটি সাউন্ডবারের যে আউটপুট পাওয়ার সেটা আপনারা পাচ্ছেন 25 ওয়াটের সঙ্গে, অর্থাৎ বোট আভান্তে বার্ড 590 আপনারা পাচ্ছেন 25 ওয়াটের সঙ্গে, অন্যদিকে বোট আভান্তে বার্ড 610 এই সাউন্ডবারটাও কিন্তু আপনারা পাচ্ছেন 25 ওয়াটের সঙ্গে। দুটি সাউন্ডবারে আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.0 সঙ্গে, তার সঙ্গে দুটি সাউন্ডবারে থাকছে 10 মিটারের ওয়্যারলেস রেঞ্জ। দুটি সাউন্ডবারে থাকছে ওয়্যারলেস মিউজিক স্ট্রিমিং বা ব্লুটুথ অপশনস। এই দুটি সাউন্ডবারে আপনারা পাচ্ছেন ডুয়েল ডাইভার্সের সঙ্গে, যেটা থাকছে 52 mm এর সঙ্গে। অন্যদিকে এই দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা কোনো এফএম বা টিডব্লিউএস বা কোনো ভয়েস অ্যাসিস্ট্যান্টের সাপোর্ট পাচ্ছেন না। দুটি সাউন্ডবারে আপনারা পাচ্ছেন ইনবিল্ট 2500 mAh এর ব্যাটারি, অর্থাৎ 2500 mAh এর ব্যাটারি কিন্তু আপনারা পাচ্ছেন এই দুটি সাউন্ডবারের সঙ্গে। এবং এই দুটি সাউন্ডবারের যে প্লেব্যাক টাইম সেটা আপনারা পাচ্ছেন অ্যাপ্রক্স 60% ভলিউমে 6 আওয়ার্সের সঙ্গে। তো আপনারা যদি 60% ভলিউম দিয়ে সাউন্ডবারটিকে ইউজ করেন তবেই কিন্তু আপনারা 6 ঘন্টার প্লেব্যাক টাইম এই দুটি সাউন্ডবারে পাবেন। এবং এই দুটি প্লেব্যাকের যে অ্যাপ্রক্স চার্জিং টাইম সেটা আপনারা পাচ্ছেন 3 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 3 ঘন্টার সঙ্গে, এবং থাকছে টাইপ সি চার্জিংয়ের সাপোর্ট। এবং এই দুটি সাউন্ডবারে আপনারা পাচ্ছেন কনফিগারেশন 2.0 চ্যানেলের সঙ্গে। তো এই ধরনের বেশ কিছু স্পেসিফিকেশন থাকছে এই দুটি সাউন্ডবারের সঙ্গে, বাট যে স্পেসিফিকেশনগুলি থাকছে সেগুলি কিন্তু খুব একটা আপডেটেড নয়, একদমই কিছু বেসিক স্পেসিফিকেশন কিন্তু আপনারা পাচ্ছেন এই দুটি সাউন্ডবারের সঙ্গে। তো এই দুটি সাউন্ডবারের যদি আনবক্সিং ভিডিও না দেখে থাকেন তো এই ভিডিওটি ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন এই দুটি সাউন্ডবারের আলাদা আলাদা আনবক্সিং ভিডিও লিঙ্ক। তো সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারের আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন। সো এরপরে আমি এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে পাশের বেল আইকনটিকে প্রেস করবেন, কারণ এই চ্যানেলে আপনারা পাবেন এই ধরনের বিভিন্ন প্রোডাক্টের জেনুইন রিভিউ সম্পূর্ণ বাংলাতে।
বোট আভান্তে বার 590 এবং বোট আভান্তে বার 610। তো এই দুটি সাউন্ডবারের আমি সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। তো ইনরুম সাউন্ডের কথা যদি বলা যায়, তো দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা পাচ্ছেন ডিপ বাস, তার সঙ্গে থাকছে ক্লিয়ার সাউন্ড এবং অনেকটা লাউডের সঙ্গে আপনারা পাবেন এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি। বাট যখন আপনারা কোনো ডিজে সং বা কোনো রিমিক্স সং এই সাউন্ডবারটিতে প্লে করবেন, তো আমার কাছে বোট আভান্তে বার 590 এই সাউন্ডবারটিতে কিন্তু একটু ইস্যু আছে বলে মনে হয়েছে। কারণ এই সাউন্ডবারটিতে কিন্তু যখন আপনারা কোনো ডিজে সং বা কোনো রিমিক্স সং প্লে করবেন, তো একটু ভাইব্রেটের প্রবলেম কিন্তু আসতে পারে। আদারওয়াইজ সাউন্ড কোয়ালিটি কিন্তু থাকছে ডেফিনেটলি বেটার। অন্যদিকে 610 এই সাউন্ডবারটিতে কিন্তু কোনো ভাইব্রেটিং প্রবলেম আসবে না, জাস্ট মাইন্ড ব্লোয়িং সাউন্ডবার আপনারা পাচ্ছেন 610 সঙ্গে। এবং আপনারা যদি এই দুটি সাউন্ডবার আউটডোরে ইউজ করেন, তো সেখানেও কিন্তু একটা ডেফিনেটলি বেস্ট সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা পাবেন এবং আউটডোর সাউন্ড কোয়ালিটি কিন্তু এই দুটি সাউন্ডবারে ডেফিনেটলি বেটার আপনারা পাবেন এবং অনেকটা লাউডের সঙ্গে আপনারা পাবেন। সো আমার কাছে কিন্তু সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো রকম ইস্যু নেই এই দুটি সাউন্ডবারের সঙ্গে। আন্ডার 2000 অর্থাৎ 2000 টাকার মধ্যে যদি আপনারা বোটের এই সাউন্ডবারগুলি পারচেস করতে চান, তো আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করতে পারি এই দুটি সাউন্ডবারকে পারচেস করার জন্য। জাস্ট মাইন্ড ব্লোয়িং সাউন্ডবার কিন্তু আপনারা পাচ্ছেন বোট আভান্তে বার 590 এবং বোট আভান্তে বার 610 এই দুটি সাউন্ডবারের মধ্যে। সো আমার কাছে কিন্তু দুটি সাউন্ডবারই ভ্যালু ফর মানি সাউন্ডবার বলে মনে হয়েছে। বাট যে স্পেসিফিকেশনসগুলি আপনারা পাচ্ছেন, সেগুলি আপনারা পাবেন একদমই বেসিক স্পেসিফিকেশনসের সঙ্গে। আদারওয়াইজ কিন্তু কোনো রকম ইস্যু নেই এই দুটি সাউন্ডবারের সঙ্গে। সো আপনার যদি বোট ব্র্যান্ডটা ভালো লেগে থাকে এবং আপনার যদি মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি দুটি সাউন্ডবারকে পারচেস করতে পারেন। সো নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন বোট আভান্তে বার 590 নাকি বোট আভান্তে বার 610 এই দুটি সাউন্ডবারের মধ্যে কোন সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি আপনার সবথেকে বেস্ট বলে মনে হয়েছে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।